ঈশান কসমেটিক্স কোম্পানির সারা বাংলাদেশব্যাপী ডিলার নিয়োগ চলছে। নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত বিএসটিআই অনুমোদিত জনা ও অপ্সরা এবং কেশ কাহুন হেয়ার ডক্টর হেয়ার অয়েল ব্র্যান্ডের পণ্য আপনার ত্বক ও চুলের বিভিন্ন সমস্যার কার্যকরী ত্বকের যে কোনো দাগ দূর করে ত্বককে স্থায়ীভাবে ফর্সা করতে আছে জনা হোয়াইটেনিং ক্রিম, যা ব্যবহারে 7 দিনে আপনার চেহারাকে করে তুলবে উজ্জ্বল ফর্সা। এবং আরও আছে কেশ কাহুন হেয়ার ডক্টর হার্বাল হেয়ার অয়েল, যা ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে চুলের গোড়া শক্ত করে আপনাকে গড়ে তুলবে পরিপূর্ণ সুন্দরী। ঈশান কসমেটিক্স কোম্পানি। আর তাই বাজারে সেরা জনা অপ্সরা ব্র্যান্ডের পণ্য নিয়ে অল্প পুঁজিতে বাংলাদেশের প্রতিটি জেলায় পরিবেশক নিয়োগ চলছে। ঈশান কসমেটিক্স কোম্পানি, আপনার সৌন্দর্যই আমাদের সাফল্য।